আচ্ছা মাদার করতে পারি না ওটা লকটা ধরে তারপরে লকে চাপ দিয়ে সবগুলারই একটা লক আছে। কোন পাশে দেখাতে হবে? সবগুলারই লক আছে। তারপরে টানলে ছিঁড়ে যাবে। ওই লকে চাপ দিয়ে আজকে তো ভাড়াটা দিচ্ছে দেখো তো। দিল করে আনলাম আপনি এই দেখেন এই যে হার্ড টেক্স বা এসএসডি এখানে ডাটার মাধ্যমে লাগে হার্ডডিস্ক এখানে আর এটা হচ্ছে মাদার বোর্ড। করা আছে সাইডে এই যে থাক আছে থাকের ভেতরে ঢোকালে আটকে যায় এইটা যেটা দেখতেছে এটা হচ্ছে কারেন্ট মানে বিদ্যুৎ দেয় আর এইটা যেটা এটা হচ্ছে ডাটাগুলো হচ্ছে আপনার স্ক্রিনে শো আবার বলো এটা হার্ড ডিস্কে বিদ্যুৎ দেয়, ওটা স্ক্রিনে শো করে। এটা হার্ড ডিস্কে বিদ্যুৎ দেয় আর এটা স্ক্রিনে শো করে ডাটা শো করে। এই যে এটা সব সময় তারটা পিঙ্ক কালার হয় না সাতা সাটা কেবল পিঙ্ক হ্যাঁ খোলা হয়েছে এগুলো হচ্ছে সামনে এই যে ইউএসবি পোর্ট এগুলো ব্যবহার করে তখন আমরা এটাতে পাওয়ার দিই এটা পুরাতন তো ওই এইটার থেকে যদি মনে করেন আপনার কাছে আর একটা কানেকশন দেওয়ার কিছু নাই তাহলে আর একটা কেবল দিয়ে আপনি এখান থেকে আর একটা কিছু চালু করতে পারবেন সেই জন্য মানে এটা দিয়ে দুইটা একটা দিয়ে যে এটা আপনার চলবে আর এখান দিয়ে আপনি চাইলে আরো একটা চালাতে আমরা করি মূলত হ্যাঁ আর আমি যদি এইটাতে যদি আর একটা কম্পিউটার চালাতে চাই মানে পিসি চালাতে চাই তাহলে এইটাতে দিতে হবে। আর এটা হচ্ছে এই যে চলবে সিমের এটা তাহলে এখন একটা একটা করে সেট করি কীভাবে খোলে? সিমন্স ব্যাটারি। এই যে এই জায়গায় ইয়েটা এই যে লকারটা এই যে এইভাবে আচ্ছা লাগাও তো।